আরে দাদিমা, তুমি এখানে বসে রুটি খাচ্ছ আর ওদিকে তো আমাদের গ্রামে মেকআপ কম্পিটিশন শুরু হয়ে গেছে। আর এই কম্পিটিশনে যে বৃদ্ধ থেকে যুবতী সাজতে পারবে তার জন্য তো 10 লক্ষ টাকা পুরস্কার আছে। আরে কি বলিস চিন্তু, তাই নাকি? 10 লক্ষ টাকা পুরস্কার? তাহলে তো আমি এক্ষুনি গিয়ে মেকআপ করে আসছি, কারণ এই মুহূর্তে আমার 10 লক্ষ টাকা অনেক প্রয়োজন। বন্ধুরা, লাস্টে দাদিমার মেকআপ স্কিন দেখলে তো তোমার বউ হয়ে যাবে, কিন্তু তার আগে বন্ধু, ইদানিং সবাই মেয়েদের নাচানাচি ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মার ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। বন্ধুরা, তোমরা যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই তো আমার মেকআপ করে শেষ। আর ওয়াও দাদিমা, তোমাকে তো অনেক সুন্দর লাগছে, তুমি তো 10 লক্ষ টাকা পুরস্কার পাবে।